আসসালামু আলাইকুম। আজকে আমার এই হাঁড়িটার মধ্যে প্রায় 8টা বা 9টা ডিম আছে। তো অনেক দিন হয়ে গেছে এই হাঁড়িটার ডিমগুলো, তাই আজকে আমি একটু প্ল্যানিং করছি যে এই ডিমগুলো একটু ট্রাই চেক করে দেখবো। ঠিক আছে, এই দেখেন পাখিটা কীভাবে চিৎকার করতেছে। ওর মতে ওর ডিম ছাড়া বের হবেই না। এর জন্য ওইভাবে চিৎকার করতেছে। যাক ব্যাপার না, তাহলে দেখেন কেমনি চিৎকার করতেছে। ও তো বের হবেই না, প্লাস হচ্ছে যে কীভাবে চিৎকার করতেছে দেখেন। বেরাও, একটু বেরাও, একটু বেরাও। এই দেখেন কেমনি চিৎকার করতেছে। যা বেরো, বের হইতে চাচ্ছে না। দেখি ওরা একটু বের করা যায় কিনা। বের না করতে পারলে তো ডিমগুলো চেক করতে পারবো না। যা বেরো, বেরো, বেরো। ও কোনোভাবেই বের হয়ে দিকে দিছে না। মানে ও বেরই হবে না কোনোভাবে। হ্যাঁ, ঠিক আছে, দেখি কী করা যায়। বের না করতে পারলে তো চেক করতে পারবো না। ঠোকর দিবি যে সমস্যা নেই। দেখি ডিমগুলোর কী অবস্থা। এখানে যে ডিমগুলো আছে পিয়ানো তো। এখন আমি ডিমগুলো একটু ক্যালকুলেট করে দেখবো যে কী অবস্থা। হ্যাঁ, একটু ক্যালকুলেট করে দেখি, কারণ অনেক দিন হয়ে গেছে ডিমগুলো। তো আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ফার্টেল আছে। একটা দেখি, এই ডিমটা কোনো কাজ হয়নি। নাম্বার ডিমটা দেওয়া, সেই ডিমটা দেখি। এটা কেবল ফার্টেল বলতেছে, এত সময় কেন নিচ্ছেন জানি না। বাচ্চাটা কি অবস্থা দেখি। দেখেন বাচ্চাটার মতন দারুণ দারুণ সুস্থ আছে। ডিমগুলো এখন পর্যন্ত কেন কিছু দেখা যাচ্ছে না, আসলে ঠিক বুঝতে পারতেছি। এটা একটু ফাটল আছে, দেখা যাচ্ছে যে ফাটল হয়েছে। এটাও ফাটল আছে, দুটোর ভিতরে দেখা যাচ্ছে, বুঝতে পারতেছেন কি জানি না। এটাও আলহামদুলিল্লাহ ফাটল আছে। এই ডিমটা বাদ দিয়ে দিতে হবে। এটাও ফাটল।
একটু ফাটেল দেখা যাচ্ছে। এটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। এটাও ভালো অবস্থা। এই ডিমটার ভিতরে কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমি চাচ্ছি এই ডিমটা কিছুদিন এখানে থাক। আলহামদুলিল্লাহ এটাও ফাটেল। তো মোটামুটি দেখতেছি যে আর বাকি যেগুলো আছে সবগুলো ফাটেল আছে। তো 1 2 3 4 5 6 7টা ডিম ফাটেল দেখা যাচ্ছে। তো 7টা ডিম যেহেতু ফাটেল আছে, তো আমি 2টা ডিম পাইলাম। একটু প্রবলেম যে ডিমটা একটু ক্র্যাক আছে, এখানে দেখে বুঝে রাখবেন, এখানে একটু ফাঁকা দেখা যাচ্ছে। তো এই ডিমটার ভিতরে কোনো কিছু বোঝা যাচ্ছে না, এই ডিমটা আমি বাদ দিয়ে দিই। দ্বিতীয়ত হচ্ছে যে একটা ডিম, এটা ভিতরে কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, বাকিগুলো আমি রেখে দিলাম, দেখি দেখা যাক কী হয়। আমি মায়ের কাছে ওকে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো ডিমই ফাটেল আছে। তো দেখি ইনশাল্লাহ পরবর্তীতে কী হয়।